আচ্ছা এটা দেখো এই পাশে এটা আছে ওয়াশটাপের নিচে থাকে পালসেটার, ঠিক আছে? যা ওয়াশটাপটা কোনটা? এটা ওয়াশটাপ, ঠিক আছে? এইটা তো এর ভিতরে এই যে পালসেটার, এই পালসেটারটা কি হয়? পালসেটারটা যখন মানে পাওয়ার তেল হয় তখন ওটা 5 সেকেন্ড অন্তর একবার ক্লকওয়াইজ একবার অ্যান্টি ক্লকওয়াইজ এভাবে ঘুরে জামা কাপড়কে একবার এদিকে একবার এদিকে, একবার সোজা একবার উল্টো। একবার সোজা উল্টো। এটা এই টাইমিংটা 5 সেকেন্ড উল্টো। আর প্লাস্টারের কাজ হচ্ছে কি উল্টো করবে একদিকে সামনে করবে নাকি? হ্যাঁ। আচ্ছা পালসেটারের পর নিচে দেখো কি আছে? মোটর। হ্যাঁ। এবার মোটরটা, এটা মোটরটার সঙ্গে এই যে পালসেটার পুলির সঙ্গে বেল্ট দিয়ে লাগানো হয়, ঠিক আছে? খুলতে হবে। যাই হোক নিচে আছে সেটা পড়ে যাচ্ছে। ঠিক আছে। আর সিলেক্টর নাটগুলো দেখো, সিলেক্টর নাট এটা কি? এটা ওয়াশ টাইমের যেটা এটা আছে ওয়াশ টাইমার। হ্যাঁ ওয়াশ ওয়াশ টাইমারের পরে আছে তোমার ওয়াশ সিলেক্টর মোড, তাই তো? ওয়াশ সিলেক্টর। হ্যাঁ এই সিলেক্টর মোড ওয়াশ। তারপরে আছে তোমার ড্রেন, এটা ড্রেন। হ্যাঁ এটা ড্রেন করে দিতে যায়। তারপরে আছে স্পিন টাইমার। স্পিন টাইম একটা একটা বলে দাও কি কি এর কাজ কি? ওয়াশ টাইমারের কাজ হচ্ছে তুমি যখন জামা কাপড় এর মধ্যে দেবে পরিমাণ মতো, তো এদের যে কটা টাইম লেখা আছে ওয়েট 6 কেজির বেশি নয়, 6 কেজি ম্যাক্সিমাম 6 কেজি দেবে। দেওয়ার পরে প্রথমে মোডটা ঠিকঠাক করবে। শক্ত কাপড় হলে তুমি দেবে তোমার স্ট্রংয়ে, নর্মাল কাপড় হলে তুমি নর্মালে দেবে। আর ধরো একদম নরম কাপড় যেরকম ধরো উল, ঠিক আছে, প্রথম টাইপের একদম এরকম টাইপের জিনিস দেবে জেন্টেলে দিয়ে। এরপর টাইমটাকে এটা হচ্ছে টাইমার, এই টাইমটাকে যখনই করো আরেকটা আমি বলতে যাচ্ছি, এটা যদি খারাপ হয়ে যায় তাহলে কীভাবে বুঝবো? পরে যাচ্ছে তার সেটা তো ইলেকট্রিক ব্যাপার, তুমি মেকানিক্যাল ব্যাপার, ঠিক আছে? এবার বলো এটা। এবার দেখা গেলো তুমি 25-30 মিনিট কি 35 মিনিট দিলে, তারপর এটা আস্তে ধীরে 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 জিরোতে চলে আর যেই আসবে একটা বাজার বাজবে, এটা বাজার আছে, বাজার করে বাজার অন হবে, তারপর তুমি বুঝতে পারবে যে ওয়াশটাপ হয়ে গেছে। মানে এই একা থেকে কিন্তু চলে আসবে, ঠিক আছে? ধরো আমি সাপোজ দাও এটা হচ্ছে না নাকি? ধরো এই দিয়ে দিলাম, ঠিক আছে? ধরো আমি দিলাম, ধরো না এই জিরোতে আছে, এটা বন্ধ। এবার আমি ধরো দিলাম 25 মিনিট, ধরো আমি 15 মিনিট দিলাম। হ্যাঁ এটা একা থেকে কিন্তু আবার আস্তে আস্তে পুরো জিরোতে চলে আসবে। জিরোতে আসবে, সে এখানে বাজারও বাজবে, বাজবে ভিতরে, তোমার সিগন্যাল দেবে, ব্যাস। এবার এটা হয়ে গেল। তারপর এটাকে নিয়ে এই জামা কাপড়টাকে নিয়ে দেবে স্পিনের মধ্যে। হ্যাঁ স্পিনটা, এই যে স্পিনটা। তার আগে ড্রেন নেই ব্যাপারটা। ড্রেন তুমি এই জলটা এখানে পরেও ড্রেন করতে পারো, আগেও ড্রেন বা একসঙ্গেও ড্রেন করতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? এটা স্পিনের সঙ্গে ড্রেন করা যায়, আর না করলে আগেও করতে পারো, ব্যাস, ঠিক আছে? এবার জামা কাপড় দিলে স্পিন যাবে, এখানে দিলে দিয়ে এবার যতক্ষণ না এই স্পিন টাপের এই ঢাকনা বন্ধ করবে, ঠিক আছে, ততক্ষণ কিন্তু এটা চালু হবে। হ্যাঁ বন্ধ করার পরে এবার এখানে তুমি 5 মিনিট দিলে এইটা আমি কত পরিমাণে জল ডালবো? জলটা কত? জলটা তুমি হাফের একটু বেশি, 50% বেশি দিতে পারো, 60%। তবে জলটা একটু বেশি দেবে, বেশি দিতে হবে। হ্যাঁ কম দিলে একটু লেগে যায়, একটু জলটা বেশি দেবে, ঠিক আছে? এবার তোমার 2-1 দিন করার পর তুমি এমনি বুঝতে পারবে যে আমার কতটা লাগবে কি কতটা লাগবে না, এটা হচ্ছে এবার এই স্পিন টাপের থেকে দেখো, স্পিন টাপের থেকে জলটা যাচ্ছে আমার এই ড্রেন যে পাইপ। এবার ড্রেন পাইপে এখানে দেখো একটা, এখানে এটা খেয়াল করো, আমি তো খোলা নেই, এই দেখো বাল্ব আছে, ঠিক আছে? এই বাল্বটা আছে ওয়াশ টাপের সঙ্গে, কিন্তু স্পিন টাপের সঙ্গে এখানে কোনো বাল্ব নেই, আছে কি? এই যে স্পিন টাপ দেখো, নিচটা খুলে দাও। না খুললে সে বাল্বটা বুঝলো অন্যটা এটা মাথা চষা আছে, তোমার নেট শেষ হয়ে যায়। ওয়াশটা লাগাচ্ছে। হ্যাঁ তো ওই তো এই বাল্বটা কোথায়? বাল্বটা দেখো, এই যে ওয়াশ টাপের সঙ্গে এই বাল্বটা আছে। হ্যাঁ এই বাল্বটা ড্রেন, এটা ড্রেন দেখো, একটা দড়ি লাগানো আছে তো, এইটা কি জিনিস? এটা দড়ি, একটা দড়ি। এই সুইচটাকে তুমি ঘোরাবে যখন, তখন এই বাল্বটা উপরে উঠে যায়, এটা ফাঁকা হয়ে যাবে, দিয়ে জলটা বেরিয়ে যাবে। এই দড়িটা এখানে দেখা যাবে এখন। হ্যাঁ দেখা যাবে, এই দেখো এটা দড়িটা,
ঠিক আছে, বাল্বটা হচ্ছে এইটা হচ্ছে বাল্ব। এই দেখো দড়িটা কোথায় দেখো তৈরি বলো। বাল্বটা এটা হচ্ছে দড়ি, এটা কিন্তু এর সঙ্গে আছে, ঠিক আছে। এই দেখো এই যাই হোক এটা খুলে আছে হয়তো, কিন্তু এই দড়িটা এর সঙ্গে আছে কি না। আচ্ছা বাল্বটা কোথায়? বাল্বটা এই, আর স্ক্রিনের কিন্তু একটা মোটর আছে, দেখেছো? এই দেখো কিন্তু একটা মোটর আছে। তারা কাজ করো, এই বাল্বটা একটু অন্যরকম আছে, পারলে খোলো, খুলে না দেখলে বাম দিকে, বাম দিকে, বা উল্টো হয়ে যাচ্ছে, উল্টো হয়ে যাচ্ছে। হাতে ওদিকে না, ডান দিক, বাম দিকে ঘোরাও। তোমার বাম দিক কোনটা? এইটাকে এইভাবে ঘোরাতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে না, এটাকে এইভাবে ঘোরাতে হবে। না ওটা হবে না, না ওভাবে না। ক্লিপগুলো আছে, এইগুলো ছড়াতে হবে। দেখো ক্লিপ লেগে আছে, ও লক আছে, তার লক, ও লক লক, লোক হয়ে আছে ঘোরাতে হবে। হ্যাঁ হ্যাঁ ঠিক, লেগে আছে, এটা লক সিস্টেম। ওটাও কোনো পুরো উঠিয়ে নিয়ে আসো। রাবারটা ওটা, রাবারটা, বাল্বটা। বাল্বটা পুরো উঠিয়ে এইটা আছে বাল্ব। এটা হচ্ছে বাল্ব। এটা ভালো নাকি? হুম, ওকে ইন্দ্রজিৎ একটু দেখো। আচ্ছা এই বাল্বটা কিভাবে কাজ করে দেখো। তখন এটা উপরে উঠে আসবে, আসলে জলটা নিচে চলে যাবে, ঠিক আছে। আর যখন সুইচ অফ থাকবে তখন পুরো এটা ঠেসে থাকবে, তার মানে জলটা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে সিস্টেম। আর এই স্প্রিং ট্যাপের সঙ্গে কিন্তু কোনো বাল্ব নেই, ওটা ডাইরেক্ট জল সবসময় বেরিয়ে যাবে। যদি জাম হয়ে যায় ওটা পরিষ্কার করতে হবে। হ্যাঁ, জাম হয়ে গেলে পরিষ্কার করে দিতে হবে। অনেক সময় ফেটে যায়, 80% এই সমস্যাটাই পাবে শুধু, ঠিক আছে। ফেটে গেলে এইটাই change পাবে করতে হবে। 80% এক সমস্যা। আর না হলে ওইটা চেঞ্জ করতে হবে। হ্যাঁ, ওটা চেঞ্জ করে স্প্রিং দিতে হবে। সমেত ওইটা। ওটা ওই স্প্রিং সময়তে পাওয়া যায়। এটা ফাটা ফাটা থাকে। ওটা আমি চোখে দেখলেই বোঝা যায়। আরেক সময় আবার এমনও হয় না না, যে যখন করে এ করলে বোঝা যাবে। ফাটে যায়, তাহলে কি করবো? ফাটা যায়, জল লিক করবে, খুলবে, খুলে চেঞ্জ করে নেবে। আচ্ছা, আর একটা উপায় জলের ঠিক সময় আছে। নষ্ট হয়ে যায়। আপ ডাউন হয় না। আপ ডাউন না হলে কি হবে, ও কিন্তু এটা উঠবে না, উঠবে না, না উঠলে কিন্তু এখানটাও জায়গাটা পাবে না, জলটা বেরোবে না। দিয়ে আসবে। তার মানে এই স্প্রিংটাও খারাপ হয়। এই জিনিসগুলো খুব ছোটখাটো জিনিস কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এই পাইপটা কিসের বলতো ইন্দ্রজিৎ, বলো এটা কি বলেছি ইন্দ্রজিৎ? হ্যাঁ, এটা হচ্ছে ওভার ওয়াটার, ওভারফ্লো যে জলটা সেটা। সেটা। এটা যদি ধরে অস্টাপে যদি জল ওভার হয়ে যায় তাহলে বেরিয়ে যাবে। সেটা বেরিয়ে যাবে বাইরে থেকে। হ্যাঁ, ওর সাথে ওটা অ্যাক্টর আছে। ঠিক আছে।